এখানে এই মেয়েটা এসে বলে, তোমার কাছে তো অনেকগুলো পুতুল, আমাকে একটা দাও না, আমি একটু খেলি। তারপরে বলে, তুই সর, তোকে আমার কোনো পুতুল দেওয়া হবে না, যা। তারপরে মেয়েটা কান্না করতে করতে তার দাদুর কাছে এসে বলে, আমার একটা পুতুল লাগবে, আমি জানি না কিভাবে আমার পুতুল বানাই দিব। আর মেয়েটার মা বাপ মরার পর থেকে দাদু তার দেখাশোনা করে থাকে, আর দাদু এটা শুনে তো তাড়াতাড়ি জঙ্গল থেকে একটা কাঠ নিয়ে চলে আসে। তারপরে কাঠের উপরে একটা সুন্দর পুতুলের নকশা বানিয়ে নেয়। দাদু এভাবে কাঠের পুতুল বানিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে, আর এই পুতুল বিক্রির কিছু টাকা দিয়ে তারা দাদা নাতিন খুব ভালোভাবে জীবনযাপন করে। বন্ধুরা, দাদু এই বয়সে এত কষ্ট করে জঙ্গলে যায়, আর জঙ্গল থেকে কাঠ এনে এত সুন্দর সুন্দর করে পুতুল বানায়। আর বন্ধুরা, তখন খুব খারাপ লাগে যখন দেখি দাদুকে কেউ তোমরা সাপোর্ট করো না। আর তখন তো আরো বেশি খারাপ লাগে যখন দেখি যে তোমরা ভিডিওটা দেখো বাট কেউ লাইক করো না। আরে এরা সবার মতো না, এরা খুব ভালো মানুষ। এরা দেখো ভিডিওতে লাইক করে দিছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছে। ওকে, তারপরে দাদুর পুতুলটা তৈরি হয়ে যায়, আর এই পুতুলটা নিয়ে তার নাতিনকে দেয়, আর তার নাতিন এটা পেয়ে তো অনেক খুশি হয়ে যায়।